আসসালামু আলাইকুম আপু। কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি ভালো আছো? কিউট বেবি, আই লাভ ইউ। আমি ভালো আছি। তুমি কোথায়? তোমাকে তো আমি দেখি না। আমি তো বাসায় শুয়ে আছি। তোমার বাসা কোথায় বাবু? আমাদের বাড়ি সৈয়দপুরে। ও, তোমার বাসা কোথায়? আপনাদের বাসা কই? আমার বাসা তো শিবচরে। ও সো কিউট। জানো, আমি কারো মেসেজে রিপ্লাই দিই না, কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না।